কি গো, তুমি বসে আছো কেন? হ্যাঁ, খাবারের জন্য বসে আছো? খেতে দেয়নি মা? আসো। হ্যাঁ, কোথায় খাবারটা? কই খাবারটা? কই দেখাও। খাবার কই? এই যে খাবার। কি খাবার হয়েছে আজকে? খিচুড়ি। কে খাবে? কে খাবে? তুমি খাবে? কে খাবে? কে খাবে? খিচুড়িটা কে খাবে? তুমি খাবে? উঠো উঠো উঠো। হ্যাঁ, খিচুড়ি তুমি খাবে। তুমি খাবে, হ্যাঁ, আমি দেখেছি। 12টা বাজেনি তো। এখন থেকে কি খাবে? এখন থেকে খেতে না। কি গরম। চলো রুমে বসবে। বসবে না? হ্যাঁ, তুমি যাবে না? বাবারে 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 বাবারে, কই কই খাবার কই? যা, খুঁজে পাইনি। খুঁজে দেখতে পাওনি? খাবার দেখতে পাওনি? আস্তে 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 আস্তে, গলায় লেগে যাবে, আস্তে। বাপরে, এক নিঃশ্বাসে খাওয়া। আস্তে আস্তে খান, এত জেল কিস খাবার সময় কোনো দিকেই তাকানো বা কিছু কি যে হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডে। বলে বাবা পিছলে যাচ্ছে যে। চলো চলো, ছবিটা এদিকে আসছে। আমারে হু হু। হুম হুম, হ্যাঁ হুম, হ্যাঁ। খাও খাও, মুছে খাও, মুছে খাও। খাবারটা ভালো হয়েছে? ভুটু। দাঁড়া, নিঃশ্বাস নিতে দিন, তারপর উত্তর দিন। এটা তো দীর্ঘ নিঃশ্বাস, এখন দাঁড়া একটা পড়বে। ভুটু। চলো চলো, হয়েছে, দাঁড়াও দাঁড়াও, মুখ মুছতে হবে, দাঁড়াও দাঁড়াও, এটা রাখি। হয়েছে, খাওয়া হয়েছে? দাঁড়াও, পরিষ্কার করতে হবে। আবার কি? হুম। দেখি দেখি দেখি, আর না আর না, দেখি, এসো এসো, মুখ ধুয়ে। এই তো, দাঁড়াও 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 দাঁড়াও, ভালো করে দেখি, বকুগুলো আছে, ঠোঁট আছে, গলা আছে। হ্যাঁ, যা। এবার কি বাথরুম যাবে নাকি? যাও বাথরুম। বাথরুম। যাও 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 যাও, কি করবো করো, যাও। বাথরুম যাও, যাও, যাও। হুম। হয়েছে বাথরুম? এই, পড়ে গেল গো। যাও। এবার এসি, এবার এসি দিয়ে দাও। চলো চলো, এবার এসি দিচ্ছি, চলো। হুম। আমাকেও বলছে চ চ। চলো চলো চলো, চ, দরজা খুল। হ্যাঁ। এরপর কি লাগবে? কি লাগবে বলো? হ্যাঁ, মাকে ডাক, মাকে ডাক। মা, এসি চলবে। মাকে ডাকো, ডাকো, যাও মাকে ডেকে আনো। হ্যাঁ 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 হ্যাঁ, ডেকে আনো। মা, এসি চালাবো, এসো এসো, গরম লাগছে। হ্যাঁ হ্যাঁ, যাও মাকে ডেকে আনো। হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও, মাকে ডাকো। ও সবটি জানে, ওই জন্য ভিডিওই পোস্ট দিচ্ছে। এসিটা কই চলছে নাকি দেখো। এসি চলছে নাকি দেখো। কই এসি চলছে? হ্যাঁ হ্যাঁ, মা এসছে তো। কই এসিটা দেখাও। কই এসি, কই এসি, কই একটু দেখে দাও তো। ওই যে এই যে এসি চলছে। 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 বসো এবার, বসো বসো বসো। আবার ওখানে কি? নিজেই তো হিসু পায়ে এসছো, তার বলে ইয়ে করছো। আমি ভালো ছেলে বলে দাও। এটা কি গরম লাগছে সালোয়ারটা?
খেয়ে আয়াম হলো? হ্যাঁ, ও এখন পা চুলকাচ্ছি আমি। ও বুটু, আয়েস হচ্ছে ওটা, খেয়ে দে আয়েস। আয়াম হয়েছে আয়াম? হ্যাঁ, কি ভাতু খেয়েছো আজকে? কি ভাতু খেয়েছো বলো, বলো কি ভাতু খেয়েছো? হ্যাঁ, লেজুয়া টিং টিং করলে কি হয়? কি ভাতু খেয়েছো? হ, কি খেয়েছো তুমি? খিচুড়ির সাথে কি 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 ছিল? হ্যাঁ, বলে টই। সবজি দেওয়া খিচুড়ি। কিরে, তোর ঘুম হয়ে গেল? এত তাড়াতাড়ি ঘুম হয়ে গেল? হুম, বলো, ঘুমও হয়ে গেছে? হুম, কি বিস্কুট খাবে নাকি এখন থেকে বিস্কুট? কটা বাজছে বলতো? 1:40। 12টার সময় ভাত খেলে তো এমনিই হবে। হুম, একটু চুলকায়। কি হলো, কপু চলে আসছে নাকি? রাম রাম করছো? বুটু, কি খাবে? তুমি কি খাবে? চকো খাবে? চকো খাবে? হ্যাঁ, কোথায় চকোটা, কই চকো কোথায়? আমরা আম খেয়ে নিলাম। আম, আম খাবে তুমি? আম খাবে তুমি? আম খাবে? খাবে? হ্যাঁ, টয় টয় টয়। ওই হচ্ছে। কি প্রচণ্ড ঝড় উঠিছে আজকে। গরম লাগবে? গরম করছে? হ্যাঁ, চলো আমি যাচ্ছি, চলো। কত ঝড় দিচ্ছে, ওরে বাবা, কি ঝড় দিচ্ছে। চলো, খুলো খুলো খুলো, দরজা খুলো, চলো। হ্যাঁ, গাছগুলো ঠিক আছে নাকি দেখো। ঠিক আছে গাছ? উল্টা গেছে গাছ, গাছ সব উল্টা গেছে। চলো, বেঞ্চে উঠো, বেঞ্চে, বেঞ্চে উঠে যাও। কিটা কি? যাও এখানে উঠো, উঠো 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 উঠো। চলো, ঝড় উঠিছে, চলো দেখবো, চলো। রে বাবা রে, ঝড় উঠিছে। দেখো ওইদিকে, দেখো জানালার দিকে, দেখো এইদিকে, দেখো কত ঝড় উঠিছে, দেখো। প্রচণ্ড ঝড় দিচ্ছে, দেখছো তুমি? হ্যাঁ, দেখছো? দেখো, হ্যাঁ দেখো, কি ঝড় দিচ্ছে। ভালোই বৃষ্টি হচ্ছে। আজকের মতো এখানে শেষ করলাম বন্ধুরা। ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক সাবস্ক্রাইব করে